আজকে বাচ্চাদের জন্য ভিন্ন আকারে ভিন্ন স্বাদের নুডলস নিয়ে দিচ্ছি। আগে থেকে মাংসগুলো তেলের উপর ভেজে নিলাম, এর উপর সসেসগুলো মাংসর সাথে বোনা করে নিলাম। এবার সসেস আর মাংসগুলো উঠিয়ে পেলে এখন ওই তেলের মধ্যে আমি একটু রসুন কিমা আর পেঁয়াজ কিমা দিয়ে দিলাম, দিয়ে একটু বোনা হয়ে আসছে। এবার পানি দিয়ে দিলাম 2 মগ। পানিটা দেওয়ার পর একটু দিয়ে দিলাম চিকেন কিউব। এই চিকেন কিউবগুলো আমার বাসায় তৈরি করা। চিকেন কিউব 3 প্যাকেট 3 টুকরা দেওয়ার পর একটু এবার নাড়াচাড়া করে দিব। পানিটা গরম হয়ে আসা পর্যন্ত অপেক্ষা করব। পানিটা গরম হয়ে আসছে, এখন আমি নুডলসগুলো দিয়ে দিচ্ছি। এভাবে আমি 3 প্যাকেট নুডলস দিয়ে দিব। নুডলসগুলো দেওয়ার পর এবার দিয়ে দিব নুডলসের মশলাগুলো। 3 প্যাকেট নুডলস দিয়েছি, 3 প্যাকেট মশলাও দিয়ে দিব। এভাবে দেওয়ার পর মশলাগুলো একটু নাড়াচাড়া করে দিতে হবে। মশলাগুলো যেন পানি আর নুডলসের সাথে মিশে যায়। এভাবে নাড়াচাড়ার মধ্যে থাকতে হবে। এবার আমি দিয়ে দিলাম ভর্তি করে 1 টেবিল চামচ টমেটো সসটা দিয়েও নেড়ে চেড়ে দিলাম। এবার লবণটা দেখলাম একটু লবণ কম হয়েছে, এই জন্য লবণটা দিয়েছি। আগেও লবণ দিই না, যেগুলো মশলার লবণ ওই লবণটাই। এখন আগে থেকে মাংস আর সসেস ভেজে রেখেছিলাম, ওইগুলো দিয়ে দিলাম। এবার দেওয়ার পর এগুলোকে একদম সব কিছু মিশিয়ে নিব। নেড়েচাড়া করে একদম মিশিয়ে নিচ্ছি। সসেস, মাংস, নুডলস সব মিশিয়ে নেওয়া হয়ে গেলে এবার সিদ্ধ হয়ে গেছে। দেখুন এই অবস্থা। বললাম যে বাচ্চাদের কাঁচামরিচ আর ধনিয়া পাতা দিব কিনা, তারা বলছে না, লাগবে না। এইভাবেই খেতে মজা, অনেক মজা হয়েছে, বিশ্বাস করবেন।